চলো এবার উঠি। এখন বাজে ঘড়িতে 3টে। দুগ্গা দুগ্গা। আজকে সকালের জন্য আমি কিছুই ফেলে রাখিনি। কালকে রাত্রেই আমি পেট্রোল ফিল আপ করে নিয়েছি, যাতে সকালবেলা আর কোনো তাড়াহুড়ো কোনো হ্যাপার মধ্যে না পড়তে হয়। আমার সাথে তোমরা যতবার শিলিগুড়ির জার্নিতে গেছো ততবার তোমাদেরকে আমি দেখিয়েছি বর্ধমানের রাস্তাটা, আমাদের মোরগ্রামের রাস্তাটা। তো এবারে আমি একটা নতুন রুট তোমাদের সাথে নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমাদের কৃষ্ণনগরের হাইওয়ে। যারা কলকাতা সাইড দিয়ে আসছো তারা এই রুটটাও দেখে নাও। তো দিনের আলো হয়ে গেছে, এখন দেখতেই পাচ্ছ রাস্তাটা একদম ঝকঝকে চকচকে হয়ে রয়েছে। আর তার সাথে আমার পেয়ে গেছে খিদে। কারণ কি, সারা রাত বলতে গেলে এত এক্সাইটেড আমি এই রাইডটার জন্যে যে ঘুমই হয়নি, খালি ঘুম ভাঙছে না থাক দিয়ে সারা রাত জেগে থাকলে যেটা হয়, মানে বিশাল খিদে পেয়েছে, বিশাল, মানে পেটটা এখন ঝুঁকা দৌড়াচ্ছে এদিক ওদিকে। কৃষ্ণনগরের রাস্তায় মানে দেখলাম যে রাস্তা ভীষণই ভালো, শুধু ওই যদি আমি কোনো ডিসঅ্যাডভান্টেজের কথা বলি সেটা হচ্ছে তোমার কিছু কিছু জায়গায় মানে প্রচণ্ডভাবে স্পিড ব্রেকার রয়েছে, প্লাস আরেকটা যেটা দুই দিক দিয়ে গাড়ি আসছে, সেটা একটা বিশাল ব্যাপার, মানে সতর্ক হওয়ার, অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সেসটা বেশি। এই যে দুই দিক দিয়ে গাড়ি আসার এই একটা সমস্যা, আদারওয়াইজ সব ঠিক আছে। প্রভু গৌরাঙ্গর মূর্তি, আর আমরা এখন গৌরাঙ্গ সেতু ক্রস করছি। জায়গাটা দেখতে পাচ্ছ, খুব যে ভিড় আছে তা নেই, কারণ কি এখন বাজে ঘড়িতে 6:30। এত সুন্দর একটা সানরাইজ দেখছি, তার সাথে এরকম একটা ব্রিজ ক্রস করছি। মায়াপুরের মন্দির এখান থেকে দেখা যাচ্ছে, যদিও ক্যামেরাতে এখন এখানে ক্যাপচার হবে না, কিন্তু ভীষণই সুন্দর লাগছে। ব্রিজ ক্রস করে এসে চাবি সিট খেলাম, সেলফি তুললাম, রওনা দিলাম। আজকের রাইডের প্রথম টোল ভাইরামপুর টোল প্লাজা। এত ফাস্ট এসছি মানে আমি আমার ধারণার বাইরে। পুরো রাইডটা এসছে হচ্ছে কৃষ্ণনগর রাস্তা ধরে, আর এখন কৃষ্ণনগর রাস্তা জাস্ট চুমু হয়ে গেছে, মানে না কোনো বাম্পার আছে, না কোনো বাজে রাস্তা, না সেরকম কোনো ডাইভারশন পেয়েছি, মানে খুবই ভালো রাস্তা হয়ে গেছে। তারপর তো নবদ্বীপ ব্রিজ এলো, তারপর একদম সিধা এইরকম যে রাস্তাটা স্টার্ট হয়েছে সেটা আর থামার এখনো পর্যন্ত নাম নেয়নি, আর আমরা এই রাস্তাটাই চলতে থাকছি। এখন ঘড়িতে 7:30 বাজে আর আমরা বেহরামপুর ক্রস করছি, মানে বুঝতে পারছো কত ফাস্ট এসেছি আমরা। আজকের রাইডটা এখনো পর্যন্ত সব কিছু ঠিকঠাক আছে। এর আগে যখন আমি এসেছিলাম প্রায় 5-6 মাস আগে অরুণাচল যাবার সময় এই রাস্তা দিয়ে গেছিলাম, আর রাস্তার তখন বেহাল, খুবই বাজে অবস্থা ছিল। আর এখন দেখো দুই দিকের রাস্তা খুবই ভালো হয়ে গেছে। এখন ক্রস করছি বেহরামপুর। এখানে লরির জ্যামটা পড়ছে, বাজারগুলো যেখানে আছে সেখানে লরির জ্যাম। নানান্দা কেমন লাগছে? খাবার দাবার ঠিক আছে? ভালো করেছে, ব্যাস অনেক খেটেছে। এটা আমারই দোকান, খেয়ে নাও, পয়সা লাগবে না। এরা অনেক খেটেছে। এই যে এখানে যে আমরা খাচ্ছি, এটা হচ্ছে বেরমপুরের কলেজ ঘাট মোড়, এখানে বসে আমরা খাচ্ছি। আর এখানে একজনের দাবি হচ্ছে যে এখানে আসবে ধার বাকিতে তার নাম বলে খেয়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই। সেটা কে দেখাচ্ছি দাঁড়াও, এই যে তারা দাম। আমার এটা ধার বাকি না, আরে আমার এটা দোকান, এখানে আমার কাছে পয়সা নেবে না। বুঝতে পারছো দাবিটা, পয়সা নেবে না, এটা হচ্ছে দোকান, অথচ ওরা মুখ ঘুরিয়ে রয়েছে, চেনে না জাস্ট। তো আপাতত খেয়ে নিই, এখানে হচ্ছে নানপুরি আর কি ঘুগনি খাচ্ছি। সস্তায় খাবার খেতে পারো। সবাইকে ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল লেডি.বং.রাইডার। আমি লেডি রাইডার শিম্পি। বাদ বাকি ওখানে সবাই ওখানে দাঁড়িয়ে চা খাচ্ছে, আর এখানে আমি দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি। বহরমপুরে এসেছি, এখানে টিফিন খাওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। যে এই আশাটা পুরোটাই আমরা কৃষ্ণনগর ওয়ে দিয়ে এসেছি, আর এই কৃষ্ণনগর ওয়েটা খুবই ভালো রাস্তা, তোমরা চাইলে তোমরাও আসতে পারো। এখন 8:30 বাজে, আমাদের সব কিছু ডান। এবার আমরা ফারাক্কার দিকে যাবো। ফারাক্কা এখান থেকে আর 90 কিলোমিটার মতো, তো হোপ সব কিছু ঠিক আছে, আর সব কিছু থাকবে।
কারোর একজনের পেট্রোল খালি হয়েছে, পেট্রোল ভরবে। এখন ঘড়িতে প্রায় 10:30, আর এখন রোদ দেখেছে, ও মাই গড। আগে তো ভাবছিলাম রোদ এখন কম আছে, আজকে সুন্দর একটা ওয়েদার দিয়ে স্টার্ট করেছি জার্নিটা, কিন্তু এখন রোদ মারাত্মকই রোদ। এখনো ফারাক্কা এখান থেকে প্রায় 50 কিলোমিটার মতো, আর যেহেতু 10:30 বাজে আমার মনে হচ্ছে এখন আমরা লেট হচ্ছি, কিন্তু রাস্তা তো দেখছো বস, কোনো রাস্তা নেই, কোনো কথা হবে না, ভীষণই সুন্দর রাস্তা। আপাতত আমরা যাচ্ছি এখন 4টে বাইক, আর একটা বাইক জয়েন করবে হচ্ছে শিলিগুড়ি থেকে, যেখানে আমার দাদা রাইড করবে, দাদার সাথে আরেকজন যাবে। আর এখন আমার সাথে প্লেনে যাচ্ছে আমার বাবা, যাকে তোমরা সবাই চেনো, যে যাকে নিয়ে ভিডিও করতে তোমরা ভালোবাসো, আর সাথে রয়েছে আমার পঙ্গপালরা। বাইকগুলোকে ওখানে রেখে দিয়েছি, হাঁটছি। কেন হাঁটছি? এই ব্রিজটা প্রত্যেকবার চলে যাই, কোনোদিনও দাঁড়াই না, ছবি তোলা হয় না। এবার ভেবেছি ছবি তুলবো, তাই দাঁড়িয়ে গেছি। আর এখানে চারিদিকের দৃশ্য দেখো, মানে এখানে এরকম ব্রিজ আছে আর নিচ দিয়ে প্রচুর প্রচুর জল যাচ্ছে, গিয়ে এরপরেই ফারাক্কা আসবে, আর যেটা প্রচুর বড় এরিয়ার জল। এই যে এখানে আরেকটা নদী যাচ্ছে। ও আপাতত আমাকে ছবি তুলতে হবে, ওই যে পোজ দিয়ে দাঁড়িয়ে গেছে, ছবি তুলতে হবে আমাকে। কি জ্বালা, তোদেরকে নিয়ে না আসা যাবে না, খালি ছবি তোলা, হ্যাঁ কোনো কাজ নেই বল, খালি ছবি তুলে দিতে হবে আমার। এরকম মানুষদেরকে নিয়ে আসা উচিতই নয়। এই বাদরটা হচ্ছে আমার স্কুলমেট, আর এর পেছনে লাগতে লাগতে পুরো আমার ট্রিপটা বিশাল মজা হয়েছে। এই যে ফটোশুট হয়ে গেছে, এইবার আমরা যাচ্ছি ফারাক্কার দিকে। আর এখন অনেকটাই লেট হয়ে গেছে, তাই আমাদের খুব গরম লাগছে, প্রচণ্ডই গরম পড়েছে। অ্যাট লাস্ট ফারাক্কায় পৌঁছালাম। যাক, জ্যামটা ওরকম কিছু পাইনি সেরকম, আদারওয়াইজ অনেকটাই লেট হয়ে যেত। সামনে আছে তারাদা, তারপর আছে বিবেক, আমি আছি, পেছনে আছে নাড়ু কাকা, সবাই একসাথে ফারাক্কা ক্রস করছি। উহু এখানে স্পিড লিমিট কম করে যেতে হয়, ওভারটেক করতে বারণ করা হয়। আমাদের লংগেস্ট ব্যারেজ ওয়েস্ট বেঙ্গলের ফারাক্কা। এই প্রথমবার যে আমি বোধহয় কোনো জ্যাম পাচ্ছি না। আমি সকালবেলা 10:30টার মধ্যেও এসছি, আবার দুপুরবেলা 1টার সময়ও এসছি, কিন্তু এই প্রথমবার হচ্ছে যে আমি কোনো জ্যাম পাচ্ছি না। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর সেরকম একটা হোটেল খুঁজে পাচ্ছি না যে খাবো। দেখি মালদা বাইপাস একটা হোটেল আছে, কি নামটা ঠিক মনে পড়ছে না, কিন্তু ভালো হোটেলটা নাকি। আরে ভাই সাইড দে, খাবার খুঁজতে খুঁজতে মালদা চলে এলাম, মালদা বাইপাসে খাবার পেলাম না। যাক, একদিকে ভালো, খাবার খুঁজতে খুঁজতে আমি কিলোমিটারের দিকেও তাকাচ্ছি না, গাড়ি আপনা আপনি যাচ্ছে, মানে খিদের ইয়েতে গাড়ি আপনা আপনি যাচ্ছে। একটাও বাজলো না, আমি মালদা বাইপাস ক্রস করছি। মাঝখানে এরকম দেওয়া গাড়ি স্লো করার জন্য। মালদায় মিট হলো একটা রাইডার দাদার সাথে, সেখানে দাদাটাই আমাদের নিয়ে গেলেন একটা হোটেলে, আর সেখানে আমরা পেট পুরো খাবার খেয়েছি, ব্যাস মন শান্তি। এখন আছি প্রায় ডালুখোলা ক্রস করে, 5:30 বাজে, সানসেট হবে করছে।
যদিও যেহেতু গরমকাল 6:30টার আগে সানসেট হবে না, দিনের আলো থাকতে থাকতে পৌঁছে যাবো শিলিগুড়ির পুরোপুরি কাছাকাছি। আর এখন নিচ্ছি লাস্ট পেট্রোল নিয়ে নিচ্ছি, কারণ পেট্রোল মোটামুটি সবারই শেষ, লাইন দিয়ে সবাই নিচ্ছে পেট্রোল। আর যেটা বলার মানে হু হু করে আবার তেল খেয়েছে, কারণ এত জোরে চালাতে হয়েছে। স্বাভাবিক, ভালো রাস্তা, জোরে জোরে চালিয়েছে, সবাই জোরে চালিয়েছি, আর ওরকমভাবে পেট্রোল আমাদের খেয়েছে। 1500 টাকার পেট্রোল অলরেডি খেয়ে নিয়েছে। ওফ, আমার আজকে ট্যাঙ্ক, গাড়ির ট্যাঙ্ক যে কত খাচ্ছে তার কোনো লিমিটেশন নেই, লিমিটেশনের বাইরে। যেতে যেতে অনেক ঘুম পাচ্ছিল, সেই জন্য দাঁড়িয়েছি, চা খেয়েছি। আর ব্লগ করতে ভালো লাগছে না ঘুমের জন্যে, তো লাস্টলি আমি ব্লগ সব খুলে দিয়ে এখানে পুরো ফাঁকা, আর বকতে পারছিলাম না, কারণ ঢুলে পড়ছিলাম। তো ওইটা রেখে দিয়েছি ব্যাগের মধ্যে, আপাতত ব্যাগের মধ্যেই থাকবে। আর সবার নেওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। চলো দেখছি কটার সময় পৌঁছাচ্ছি। আমাদের হোটেলে ঢুকতে ঢুকতে প্রায় 7:30 বাজে, আর শিলিগুড়ির মুখে এত জোরে বৃষ্টি হয়েছে যে আর কোনো ব্লগ করতে পারিনি। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। এখনের মতো টাটা, বাই বাই, সি ইউ ইন দ্য নেক্সট ভিডিও।